নমস্কার বন্ধুরা, রনিতাস ফুড প্লেসে সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আবারও একবার চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 1 কাপ ময়দা দিয়ে খুবই সহজ পদ্ধতিতে মিষ্টির রেসিপি। হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছা করলে চটপট করে তৈরি করে ফেলতে পারবেন এই রেসিপিটি। এটি বানানো যেমন সহজ, খেতে কিন্তু ঠিক তেমনই সুস্বাদু হয়। এটি বানাতে কিন্তু খুব বেশি উপকরণেরও প্রয়োজন হয় না। হাতের সামনে থাকা কয়েকটি উপকরণ দিয়েই আপনারা এটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে প্রথমে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে আমি একটু গরম করে নেব। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণে জল। এবার জলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব ঘি। এখানে আমি 1 টিস্পুন ঘি দিয়েছি। এবার ঘিটা জলের মধ্যে খুব ভালো করে মেল্ট হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব নারকেল কোড়া। এবার নারকেলটাকে জলের সঙ্গে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। অবশ্যই এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন। দেখুন নারকেলটা কিন্তু জলের সঙ্গে খুব ভালোভাবে ফুটে এসেছে। এবার এই পর্যায়ে আমি অ্যাড করে দেব 1 কাপ পরিমাণে ময়দা। তবে এখানে আপনারা পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারেন। এবার খুব ভালো করে আমি ময়দাটাকে মিশিয়ে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার আমি একটা পাত্রে এটাকে নামিয়ে নিয়েছি। এবার কিন্তু খুব বেশি ঠান্ডা করব না, গরম থাকতে থাকতে কিন্তু আমি একটু মেখে নেব। দেখুন আমি এইরকমভাবে মেখে নিয়েছি। এবার এটার থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এরকমভাবে আমি একটা ছোট লেচি কেটে নিয়েছি। লেচি কেটে এরকম হাতের সাহায্যে আমি গোল করে নেব। এবার হাতের তালু দিয়ে আমি এইরকমভাবে চ্যাপ্টা করে নেব। দেখুন আমি এরকম গোল শেপের করে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে 4 কোণা শেপেরও করে নিতে পারেন। এবার একই রকমভাবে কিন্তু বাদবাকিগুলো আমি তৈরি করে নেব। দেখুন সবগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকে আমি ভালো করে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন সাদা তেল। এবার তেলটাকে কিন্তু আমি খুব ভালো করে গরম করে নেব। দেখুন তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি একে একে সমস্তগুলো দিয়ে দেব। এবার এক পিঠটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। এক পিঠটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এগুলোকে উল্টে দেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে আমার সমস্ত ভিডিওর আপডেট আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। দেখুন দুপিঠটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে অন্য একটি পাত্রে এগুলোকে তুলে নেব। খুব বেশি লাল লাল করার কিন্তু প্রয়োজন নেই, এইরকমভাবে ভেজে নিলেই হবে। এবার কড়াই বসিয়ে আমি 1 কাপ পরিমাণে জল দিয়ে দেব। জলটা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দেব। মিষ্টিটা অবশ্যই আপনারা একটু বুঝে দেবেন। চিনিটা একটু ফুটে আসলে আমি এর মধ্যে 2টো এলাচ ফাটিয়ে দিয়ে দেব। এবার চিনি শিরাটাকে কিন্তু খুব ভালোভাবে জাল করে নিতে হবে। হাই ফ্লেমে কিন্তু করবেন না, তাহলে কিন্তু চিনি শিরাটা টেনে আসবে। এবার আমি এর মধ্যে একে একে আগে থেকে ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দেব। এবার এই মিষ্টিগুলো দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেব। এই মিষ্টি তৈরি করতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। এবার 1 মিনিট ধরে একটু ফুটিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে কিন্তু চিনির শিরাটা মিষ্টির মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে ও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আজকে আমাদের এই মিষ্টি রেসিপিটি। এটি বানানো যেমন সহজ, খেতে কিন্তু তেমনই সুস্বাদু হয়। চটপট করে মিষ্টি বানাতে চাইলে আপনারা অবশ্যই এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। দেখবেন বাড়ির সকলেরই খুব ভালো লাগবে। বাড়িতে হঠাৎ কোনো গেস্ট চলে আসলে আপনারা কিন্তু চটপট করে এই মিষ্টি তৈরি করে ফেলতে পারবেন। এটি বানাতে কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না।
আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে আমার সমস্ত ভিডিওর আপডেট আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।